আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং পাশ করে নতুন চাকরিতে ঢুকেছেন, ২ বছর ৩ বছর চাকরি করার পরেও তাদের ইচ্ছামতো মানে তাদের ইচ্ছা আকাঙ্ক্ষার মতো বা তাদের পরিশ্রম যে পরিমাণ পরিশ্রম করে সেই অনুযায়ী যারা তাদের মন মতো স্যালারি পায় না, তাদের জন্য কি করণীয় বা কী জন্য এই প্রবলেমটা হয়? বিশেষ করে দেখবেন যে যারা জেনারেল লাইন থেকে পড়াশোনা করে তাদের স্টার্টিং স্যালারি ১৫ থেকে ২০,০০০ টাকা শুরু হয়। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং পাশ করার পরেও অনেক বেশি পরিশ্রম করে আপনার রেজাল্ট আসা পর্যন্ত অনেক বেশি পড়াশোনা করতে হয়, অনেক বেশি টাকা খরচ করতে হয়। সব দিক দিয়ে বেশি পরিশ্রম করার পরেও তাদের স্যালারি ১০,০০০ ১২,০০০ টাকা থেকে শুরু হয়। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে একজন জেনারেল লাইনের স্টুডেন্ট স্টার্টিং স্যালারি একটু বেশি হয় অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে বলতেছি না, অনেক ক্ষেত্রে একটু বেশি হয়। তাদের যে ইনক্রিমেন্ট যত দেরিতে হয়, ঠিক একই জায়গায় যদি একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট খুব অল্প বেতনে একটা চাকরিতে জয়েন করে, তার খুব দ্রুত তার স্যালারি অনেক অনেক হয়ে যায়। তো সেই জন্য আসলে কি কারণে বা যাদেরকে অনেক দিন হয়ে গেছে কিন্তু তাদের স্যালারি পাচ্ছে না, তারা অনেক কাজ শিখে ফেলছেন কিন্তু তার কাছে মনে হচ্ছে যে এখন উম, তারা কি করলে ভালো তাদের জন্য। তো তার আগে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় দ্রুত সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাম্বার ওয়ান, একটা জিনিস চিন্তা করবেন। তো একটা জিনিস সব জায়গায়, শুধু বাংলাদেশ এবং কি দেশের বাইরে যে দেশেই যান না কেন, প্রাইভেট চাকরির একটা বিশেষ একটা ব্যাপার হচ্ছে যে আপনি যত স্পিডে সামনের দিক কাজের দায়িত্ব যত বেশি পড়বে, আপনার স্যালারি তত দ্রুত আপনার বাড়বে না। তার কারণ আপনি যদি একটা সিঁড়ির উপরে উঠতে চান, যদি আপনি ৩ ধাপ উপরে ওঠেন কাজের দিক দিয়ে, আপনার অভিজ্ঞতার দিক দিয়ে স্যালারি উঠবে আপনার ১ ধাপ। তো সেই অবস্থায় যেমন ধরেন আপনার কাছে মনে হচ্ছে যে আপনি যে পরিমাণ পরিশ্রম করতেছেন, দেখা যাচ্ছে যে আপনি পরিশ্রম করতেছেন ৪০,০০০ টাকার মতো। আপনার কাছে মনে হচ্ছে যে আপনি যে পরিশ্রমটা করতেছেন একজন ইঞ্জিনিয়ার হিসেবে, যে আপনি যে পরিমাণ কাজ করতেছেন, যে অন্যদের সাথে যখন সামঞ্জস্য করতেছেন, আপনার কাছে মনে হচ্ছে যে আপনি প্রায় ৪০,০০০ টাকা স্যালারি প্রাপ্য, কিন্তু আপনি স্যালারি পাচ্ছেন ২৫,০০০ বা ৩০,০০০। সেই অবস্থা আপনি কি করবেন? তাহলে যেহেতু আপনার স্যালারি পাচ্ছে না, তাহলে কি আপনি আপনার কাজের স্পিড আর কমিয়ে দিবেন, নাকি কাজের আগ্রহ কমিয়ে দিবেন, নাকি আপনি আগে যে কাজের যে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা বা শিখার একটা আগ্রহ ছিল সেই জিনিসটা কি কমিয়ে দিবেন? আপনার কি করা উচিত? নাকি আপনি জব ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যাবেন? তো সেই তাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আমার নিজের অভিজ্ঞতা এবং কি আমার অনেকের সাথে এই বিষয়টা নিয়ে সবাই আমরা যারা ফ্রেন্ড সার্কেল বলেন বা বড় ভাই ছোট ভাই, সবসময় তো আসলে এইসব আলোচনাই হয়। তো সবার অভিজ্ঞতার সাপেক্ষে আমি বলতেছি একটা বিষয়, যে একটা জিনিস চিন্তা করতে হবে। আপনি যদি মনে করেন আপনি ৪০,০০০ টাকা স্যালারি পাওয়ার যোগ্য, কিন্তু আপনি পাচ্ছেন ২৫ থেকে ৩০,০০০ টাকা, সেই অবস্থা কি কাজের স্পিড আপনি কমিয়ে দিবেন, নাকি মনে করবেন যে না, যা হয়েছে হয়েছেই, আর কাজ করার প্রয়োজন নেই, কারণ আমি এমনিতেই তো অনেক টাকা স্যালারি পাবো কিন্তু আমার কোম্পানি আমাকে দিচ্ছে না, সেই অবস্থা কি করবেন? তাদেরকে আমি বলবো আপনার চেষ্টা করা দরকার যে আপনি এখন যে পরিমাণ পরিশ্রম করতেছেন তার চেয়ে আরও বেশি পরিশ্রম বাড়িয়ে দেন, এবং কি বেশি শিখার আগ্রহটা রাখেন মনের ভিতরে। তাহলে দেখবেন আপনার যে এখন মনে হচ্ছে যে আপনার প্রাপ্য প্রায় ৪০,০০০ টাকা, তারপর কিছুদিন পরে যখন দেখবেন আপনার প্রাপ্য মনে হচ্ছে যে এখন আমার ৬০,০০০ টাকা পাওয়ার মতো যোগ্যতা আমার হয়ে গেছে, সেই সময় দেখবেন যে আপনার স্যালারিটা অটোমেটিক ৪০,০০০ হয়ে গেছে। তো এই জিনিসটা আসলে আমার মুখের বানানি কথা না, অনেকের সাথে আলোচনা করে, যারা আমার অনেক সিনিয়র তাদের সাথে আলোচনা করে তাদের অভিজ্ঞতাটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তার মানে একটা জিনিস কি, যেহেতু আমরা সবসময় বলেই থাকি যে আমরা কাজের দায়িত্ব যত বেশি আগায়, স্যালারি তার সাথে মানে একসাথে আগায় না। তার মানে কি, আপনি যদি একটা সিঁড়িতে ৫ ধাপ আগান, স্যালারি আবার আগাবে আপনার ২ ধাপ। তার মানে আপনি যদি আরও ২ ধাপ সামনের দিকে আগান, তাহলে স্যালারি হয়তো বা আরও ১ ধাপ আগাবে। তার মানে একটা জিনিস মনে রাখবেন, যে কোনো সময় হতাশ হবেন না, আপনার চেষ্টা আপনি করে যাবেন, আপনার রিজিকে যদি থাকে অবশ্যই হয়ে যাবে। তবে একটা জিনিস আমি এখন পর্যন্ত কাউকে দেখি নাই যে অধিক পরিমাণ পরিশ্রম করে দীর্ঘদিন করে তার মনের ভিতরে বা তার মেধার ভিতরে, তার মাথার ভিতরে অনেক ক্রিয়েটিভ অনেক আইডিয়া আছে, তারপরেও তার স্যালারি বাড়ে নাই। হতে পারে তার একদম তার মন মতো হয়নি, কিন্তু তার নিজে চলার মতো, নিজে থাকায় বেঁচে খেয়ে থাকার মতো মোটামুটি স্যালারি তারা পায়। তো সবসময় তাদের বিশেষ করে যারা এখনও ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করেননি বা শেষ করেছেন, সবে মাত্র চাকরিতে জয়েন করছেন, তাদের কাছে একটা উপদেশ, আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি একটা ইঞ্জিনিয়ার, কারণ আপনার ডিপার্টমেন্টে যখন পড়াশোনা করেছেন আপনাকে সিলেবাসটা এমন ছিল, সেখানে কমার্সের সাবজেক্ট ছিল, মার্কেটিংয়ের সাবজেক্ট ছিল, ইংলিশ ছিল,
ফিজিক্স কেমিস্ট্রি সব টাইপের পড়াশোনা করতে হয়েছে আপনাকে। আর যদি জেনারেল লাইনে পড়তেন আপনি এত টাইপের পড়াশোনা করা লাগতো না, আপনার একই সাথে ম্যানেজমেন্টের সাবজেক্ট থেকে শুরু করে সবগুলোই পড়তে হয়। তার মানে কি আপনাকে শুধুমাত্র যে ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছেন সেই ডিপার্টমেন্টেই আপনি জ্ঞান অর্জন করবেন, সেটা ভুল ধারণা। যদি আপনি তাই করেন তাহলে তো একটা টেকনিশিয়ানের মতো হয়ে যাবেন, কারণ একটা টেকনিশিয়ান অনেক বেশি দক্ষ হয় সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্টের উপর কাজ করে সেই ডিপার্টমেন্টের উপর। কিন্তু একটা ইঞ্জিনিয়ার তার চেয়ে কম জেনেও, মানে ওই ডিপার্টমেন্টের উপর কম জানে, হাতের কাজ কম জানে বা বেসিক জিনিসগুলো তার চেয়ে একটু কম, কিন্তু তারপর তার স্যালারি বেশি কেন? কারণ তাকে সে ম্যানেজমেন্ট জানে, সে মার্কেটিং জানে, সে আরও আদার্স বিভিন্ন মানে আপনার সাপ্লাই চেইন সম্পর্কে তার ধারণা আছে। আর সেই জন্য দেখবেন যে একটা টেকনিশিয়ান অধিক পরিমাণ কাজ করার পরও একটা ইঞ্জিনিয়ার তার চেয়ে কম কাজ জানা এবং কম বোঝে টেকনিক্যাল বিষয়ে, তারপরও তার স্যালারি বেশি হয়, কারণ সে ওভারঅল সব কিছু বিষয়টা জানে। আবার অনেক ধারণা, অনেকের মনে প্রশ্ন থাকে যে ভাই আমি একটা প্রজেক্টে কাজ করতেছি, সেই প্রজেক্টে দেখেছি আমি যে সেই প্রজেক্টে একটা অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, এত সুন্দর কাজ জানে, এত চালু, এত ট্যালেন্ট ওদের, খুব ইন্টেলিজেন্ট, কিন্তু ওই ইঞ্জিনিয়ার কিছুই জানে না, তেমন একটা না, মোটামুটি কোনো রকম কাজ চালায় যায়, তার স্যালারি তার চেয়ে বেশি। তাহলে তো যদি দক্ষতার উপর নির্ভর করে স্যালারি হয় তাহলে তো ওই টেকনিশিয়ানের স্যালারি বেশি হওয়ার কথা ছিল। একটা জিনিস মনে রাখবেন, সেই ইঞ্জিনিয়ার হতে পারে সেই বিষয়ের উপরে একটু দক্ষতা কম, কিন্তু তার মোটামুটি দক্ষতা আছে। সেই ক্ষেত্রে দেখবেন সেই ইঞ্জিনিয়ারের আরও এক্সট্রা কিছু ফেসিলিটি আছে যে জিনিসগুলো ওই টেকনিশিয়ান দ্বারা সম্ভব না। কারণ ওই ইঞ্জিনিয়ারের দেখবেন একটা ম্যানেজমেন্ট করার ক্ষমতা আছে, সে কোনো প্রোডাক্ট যদি শর্ট পড়ে যায় সেই প্রোডাক্টগুলো কীভাবে সোর্সিং করতে হয় সেই ক্ষমতা তার আছে। একই সাথে তার বিভিন্ন টাইপের তার জ্ঞান আছে। তার মানে আপনার জ্ঞানের কোনো বিকল্প নেই। একটা জিনিস মনে করবেন, যদি আপনি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে একটা কথা ভেবেই নিতে হবে, আপনার দুনিয়ার এমন কোনো কাজ নেই, আপনাকে বাদ দিতে হবে, যা দেখবেন তাই শিখতে হবে। মানে শিখার যত সুযোগ পাবেন, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সফটওয়্যারগুলো আপনাকে অপারেটিং করা শিখতে হবে, যেমন অটোক্যাড, তারপর মাইক্রোসফট অফিস এক্সেল, এগুলো তো জেনারেল লাইন ইঞ্জিনিয়ারিং সবাই ইউজ করে, কিন্তু মাইক্রোসফট অফিস এক্সেল এটা তো সবার জন্য প্রযোজ্য। মানে এটা শুধু যে অফিসিয়াল কাজ করে তাদের জন্য না, তার ছাড়াও আমি মনে করি যে মানুষই শিখবে তার জীবনযাত্রার মানে আগে চেয়ে একটু হলেও আগে যাবে। তো বিশেষ করে অটোক্যাড যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তাদের ম্যাথ ল্যাব, এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার তারা শিখতে পারেন, সলিড ওয়ার্ক শিখতে পারেন, এবং কি যারা সিভিল ইঞ্জিনিয়ার তারা আর্কিটেক্ট ডিজাইন করার জন্য তারা জাস্ট আপনি যে এই সফটওয়্যারগুলো যারা সংশ্লিষ্ট বিষয় নিয়ে কাজ করে তাদেরই যে শিখতে হবে তা কিন্তু না, আপনিও নিজে শিখে আপনার দক্ষতাকে আরও বাড়িয়ে নিতে পারেন। তাহলে দেখবেন যে আপনার সব দিক দিয়ে খুব দ্রুত সফলতা পাবেন। তো আশা করি আমি আমার স্বল্প জ্ঞানে আমি আপনাদের কিছু হলেও বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনার মনের ভিতর কনফিউজ থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।